হার্ট থেকে যে সাউন্ডগুলো তৈরি হয় সেই সাউন্ডগুলোকে আমরা ক্লাসিফাইড করি এজ এ কার্ডিয়াক সাউন্ড হিসেবে। সো কার্ডিয়াক সাউন্ডগুলো মূলত দুই প্রকার, একটা হচ্ছে নর্মাল কার্ডিয়াক সাউন্ড আর একটা হচ্ছে অ্যাবনর্মাল কার্ডিয়াক সাউন্ড। তো নর্মাল কার্ডিয়াক সাউন্ডগুলোকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড। তো ফার্স্ট হার্ট সাউন্ড তৈরি হয় যখন হচ্ছে মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ ক্লোজ হয় তখন। আর সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হয় যখন এওটিক ভালভ এবং পালমোনারি ভালভ ক্লোজ হয়, ঠিক আছে। আর থার্ড হার্ট সাউন্ড হচ্ছে তৈরি হয় ডিউ টু রেপিড রাশ অফ ব্লাড ফ্রম দ্য লেফট এট্রিয়াম টু লেফট ভেন্ট্রিকল থ্রু দ্য মাইট্রাল ভালভ। সো এই যে ফার্স্ট হার্ট সাউন্ড অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে অলওয়েজ সব ইন্ডিভিজুয়ালি ক্ষেত্রে আমরা পেয়ে থাকি, কিন্তু থার্ড হার্ট সাউন্ডটা হচ্ছে সবসময় পাওয়া যায় না। যদি থার্ড হার্ট সাউন্ড পাওয়া যায় কোনো পেশেন্টের, তখন আমাদের প্রথম কাজ যেটা হবে সেটা হচ্ছে ওই পেশেন্টের এইজ কত সেটা চিন্তা করা। যদি কোনো পেশেন্টের এইজ লেস দেন 35 হয় এবং তার মধ্যে যদি থার্ড হার্ট সাউন্ডটা পজিটিভ পাওয়া যায়, প্রেজেন্ট পাওয়া যায়, তখন সেটাকে আমরা নর্মাল হিসেবে ধরে নিব, ঠিক আছে। কারণ 35 বছরের আগ পর্যন্ত যদি আমরা থার্ড হার্ট সাউন্ড পাই তাহলে এটাকে আমরা নর্মাল ধরে নিব। কিন্তু যদি হচ্ছে আপনার 35 বছরের বেশি কারো প্রিকোর্ডিয়ামে আমরা অসকালটেট করে থার্ড হার্ট সাউন্ড পাই, তখন আমরা সেটাকে বলবো অ্যাবনর্মাল হিসেবে ধরে নিব। আর ফোর্থ হার্ট সাউন্ড যেটা, সেটা হচ্ছে আমরা সচরাচর সব পেশেন্টের ক্ষেত্রে পাই না। যদি আমরা কোনো পেশেন্টের ক্ষেত্রে ফোর্থ হার্ট সাউন্ডটা পেয়ে যাই, তখন সেক্ষেত্রেও আমাদের উচিত হবে তার এজ গ্রুপটা চিহ্নিত করা। যদি কোনো ব্যক্তির ফোর্থ হার্ট সাউন্ড পাওয়া যায় এবং তার বয়স যদি মোর দেন 40 হয়, তখন আমরা সেটাকে নর্মাল ধরে নিব। কারণ ফোর্থ হার্ট সাউন্ড 40 বছরের পরে পাওয়া যাওয়াটা স্বাভাবিক, মানে স্বাভাবিকলি পাওয়া যায়, ঠিক আছে। সো আমরা এটা মনে রাখতে পারি ফোর থেকে 40, ঠিক আছে। মানে ফোর্থ হার্ট সাউন্ডটা আমরা যদি 40-র অ্যাভাবের কারো প্রিকোর্ডিয়ামে শুনতে পাই, তখন আমরা সেটাকে নর্মাল ধরে নেব। আর যদি 40-র নিচে কারো 40 ইয়ার্সের কম এরকম কোনো ব্যক্তির প্রিকোর্ডিয়ামে যদি আমরা অসকালটেট করে আমরা ফোর্থ হার্ট সাউন্ডটা পাই, তখন আমরা সেটাকে বলবো হচ্ছে অ্যাবনর্মাল হিসেবে ধরে নিব, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেমে কার্ডিয়াক সাউন্ডের নর্মাল কার্ডিয়াক সাউন্ডের ইন্ট্রোডাক্টরি কথাবার্তা। আমরা পরবর্তী ভিডিওতে আমরা এই নর্মাল কার্ডিয়াক সাউন্ডগুলো নিয়ে ডিটেলস কথা বলবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদেরকে আমাদের গ্রুপে অ্যাড করবেন এবং আমাদের ফেসবুক পেজ শেয়ার করবেন। ধন্যবাদ।